দাদা ভাই দিদি ভাই আজ আমি তেলাপিয়া মাছের কারি করব। নাতি হুতিতি কয় যে ঠাকুমা রান্না করবা এই গরমে কি করিয়ে রান্না করি, কেউ বলবে যে ঠাকুমা তুমি রান্না করবা। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাইও, আমার সঙ্গে থাইও। দুটো টমেটো কাটিয়ে নেব। পেঁয়াজ কাটিয়ে নেব। আমি মাছ কাটা মাহাই নেব। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ি, সর্ষের তেল, সর্ষের তেল, মাছ ভাজা হয়ে গেছে, নামাই নেব। মাছ ভাজা তেলের উপর আর একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ওটা টমেটো দিয়ে দেবো, নুন, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, মশলা কষানো হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো। জল জাল হয়েছে, মাছ দিয়ে দেবো।
তেলাপিয়া মাছের কারি হয়ে গেছে, আর নামাই নেব। খুব সুন্দর হয়েছে মাছটা।